আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনেছেন চট্টগ্রামের কর্ণফুলী নদীতে যাত্রা করেছে ওয়াটার বাস সার্ভিস। ডিসেম্বরের শুরুতে এই সার্ভিস চালু করেছে এসএস ট্রেডিং নামে একটা প্রতিষ্ঠান। এই সার্ভিস সদরঘাট থেকে যাত্রা করে পতেঙ্গা 15 নম্বর ঘাট এলাকায় নবনির্মিত টার্মিনালে থামবে। ওখান থেকে শাটল বাসে করে এয়ারপোর্টে পৌঁছে দিবে ওয়াটার বাস কর্তৃপক্ষ। বলে রাখি, শাটল বাসের জন্য অতিরিক্ত ভাড়া ব্যয় করতে হবে না। যারা বিমানবন্দর থেকে আসবেন তারাও সরাসরি বিমানবন্দর থেকে তাদের শাটল বাসে করে টার্মিনালে আসতে পারবেন। আজ আমি সদরঘাট থেকে ওয়াটার বাস রাইড নিয়ে বিমানবন্দর যাব। বিমানবন্দর থেকে ওয়াটার বাস করে সদরঘাটে আসব। এই যাত্রার অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের মাঝে। নতুন এই ওয়াটার বাস সার্ভিস নিয়ে বিস্তারিত তুলে ধরব এই ভিডিওতে। তার আগে হুসাইন এক্সপ্রেস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দৈনিক উভয় দিক থেকে সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত 12টি সার্ভিস রয়েছে। এর মধ্যে সদরঘাট থেকে যাত্রা করবে সকাল 7টায়, সকাল 8টায়, সকাল 11টায়, বিকাল 3টায়, বিকাল 4টায়, বিকাল 7টায়। পতেঙ্গা থেকে যাত্রা করবে সকাল 8টা 30 মিনিটে, বেলা 11টা 30 মিনিটে, দুপুর 2টা 30 মিনিটে, বিকাল 4টা 30 মিনিটে, রাত 9টা 15 মিনিটে। চলুন আমাদের যাত্রা শুরু করা যাক। আমরা নগরের নিউ মার্কেট থেকে দক্ষিণে সদরঘাট রোড ধরে যাত্রা করে 5 মিনিটের মধ্যে পৌঁছে গেলাম সদরঘাটে। সদরঘাটের একটু সামনে দেখতে পাবেন ওয়াটার বাস টার্মিনালের গেট। এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করতেই চোখে পড়বে বিশাল আয়তনের পার্কিং। এখান থেকে একটু সামনে এগুলোই ওয়াটার বাস টার্মিনাল। এই টার্মিনাল থেকে টিকিট সংগ্রহ করে যাত্রা করতে হবে আমাদের। চলুন দেখে আসি সুসজ্জিত এই টার্মিনালে কি কি আছে। আমরা ভিতরে প্রবেশ করে দেখতে পাচ্ছি প্যাসেঞ্জার ওয়েটিং হল এবং টিকিট কাউন্টার। দেখতে খুব পরিপাটি মনে হলো। পাশের সিঁড়ি বেয়ে উপরে উঠে যাক, ওখানে কি কি আছে দেখে আসি। উপরে ভিআইপি আসনের ব্যবস্থা করা হয়েছে। পাশের লবিতে গিয়ে এক পলক দেখা যাবে কর্ণফুলীর সৌন্দর্য এবং ল্যান্ডিং স্টেশন। এই টার্মিনালের এক পাশ দিয়ে প্রবেশ করে অন্য পাশ দিয়ে বের হয়ে ওয়াটার বাসে ওঠা যাবে। এদিকে দেখি ফুলের সজ্জিত একটি গার্ডেন, সুসজ্জিত অবকাঠামো। সামনে এগানো যাক। বন্ধুরা, বের হয়ে দেখতে পাবেন সুসজ্জিত ওয়াটার বাস ল্যান্ডিং স্টেশন। ওয়াকওয়ে দিয়ে বা সমান স্টেশনে গিয়ে ওখান থেকে ওয়াটার বাসে উঠতে হবে। দেখুন ল্যান্ডিং স্টেশনের দিনের এবং রাতের দৃশ্য। এটা হচ্ছে টার্মিনাল, আর এর থেকে এটা হচ্ছে ওয়াকওয়ে দিয়ে এসে এটা হচ্ছে একটা বিশাল জেটি পার্কিং করা আছে। ওয়াটার বাসগুলো দেখতে পাচ্ছেন, ওয়াটার বাসের সিস্টেম হলো এরকম। এটা দেখতে আমার পুরাতন মনে হচ্ছে, কিন্তু এইটা নতুন। ওয়াটার বাসের বাহির থেকে দেখতে এমনই দেখাবে। পিছনে দুইটা 200 সিসির ইঞ্জিন, শীতাতপ নিয়ন্ত্রিত এই ওয়াটার বাস। এখন সময় 3টা। আমরা দেখতে পাচ্ছি একটা ওয়াটার বাস সদরঘাট ছেড়ে যাচ্ছে। আমরা যাত্রা করব সন্ধ্যা 7টায়। আমরা বিমানবন্দরে গিয়ে আবার ফিরতি টিকিটে সদরঘাটে ফিরে আসবো।
বন্ধুরা এখানে হচ্ছে একটা, যারা এখানে টিকিট কেটে ঢুকবে এটা ঢুকতে পারবে, আর যারা টিকিট ছাড়া আসবে তাদের জন্য ওয়াটার বাস ল্যান্ডিং স্টেশন। হ্যাঁ, এখানে যদি কেউ ঢুকতে চায় 20 টাকা টিকিট, পার হেড 20 টাকা। দেখেন এখানে একটা গেট আছে। এখন সন্ধ্যা 7টা, আমাদের যাত্রা শুরু। অন্ধকারের কারণে ভালো করে বাহিরের দৃশ্য দেখাতে পারছি না। ঠিক 22 মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেলাম পতেঙ্গা ওয়াটার বাস টার্মিনালে। ওখান থেকে শাটল বাসে করে মাত্র 4 মিনিটে আমাদের পৌঁছে দিল এয়ারপোর্টে। মিস্টার মোতালেব নামে নাই কেউ নাই, ওরে নাই। ওকে হ্যাঁ, আমি অন দা ওয়ে আসতেছি। এয়ারপোর্ট থেকে আমাদের ফিরতি যাত্রা শুরু হলো। এখন শাটল বাসে। বাসের অধিকাংশ যাত্রী বিমানের, তবে নির্দিষ্ট টিকিট নিয়ে যে কেউ ভ্রমণ করতে পারবে এই ওয়াটার বাসে। আবার চলে আসলাম পতেঙ্গায় ওয়াটার বাস টার্মিনালে। যাত্রী আস্তে আস্তে আমরা এই ওয়াটার বাসের ভিতরের দৃশ্য দেখে নিই।
এই মুহূর্তে আমি চলাচ্ছি সদরঘাটে, দেখতে পাচ্ছেন। তো পতেঙ্গা থেকে এখানে আসতে সময় লাগছে মাত্র 22 মিনিট। তো ইউটিউবার, ওনাকে দেখে আমি ইউটিউবে আসছি বলা যায়। আর ওনার ইন্সপিরেশনে আমি প্রতিনিয়ত ভিডিও করে যাই। আর উনি এখন নতুনভাবে ইউটিউবে আবার শুরু করছে, মাঝখানে কিছুদিন গ্যাপ ছিল। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যদি আমার ভিডিও দেখে থাকেন, আমাকে যদি ভালোবেসে থাকেন, ও চ্যানেলটা একবার ঘুরে আসবেন আর একটা সাবস্ক্রাইব করবেন। যদি দরকারও না হয়, একটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। ইমার্জেন্সি বোর্ড, যখন এই কোনো এরকম পরিস্থিতি আমরা ফেস করতেছি, তখন ওই বোর্ডটা, যেটা ইমার্জেন্সি বোর্ড, এক্সট্রা বোর্ড, ওটা আমরা ব্যবহার করতেছি। আচ্ছা, একটা কথা, আমি অনলাইনে একটা ভিডিও দেওয়ার পর শুনেছি অনেকের কাছে মনে হচ্ছে এটার দামটা একটু বেশি, হ্যাঁ, উচ্চ লেভেলে। মিডিয়াম লেভেলে অর্থাৎ মধ্যবিত্ত যারা আছে ওদের জন্য আমরা কোনো চিন্তা ভাবনা আছে কিনা? আমরা চিন্তা ভাবনা করতেছি, আসলে তো ব্যয় সাপেক্ষ বোর্ডগুলা আমরা ওইভাবে চিন্তা ভাবনা করতেছি। আমাদের অফিসে যারা ফাইন্যান্স ডিপার্টমেন্ট আছে, ওরাও চিন্তা ভাবনা করতেছে কী করা যায়। আমরা সবার জন্য এই সার্ভিস চালু করতে, তাছাড়া আমরা এই ডিসেম্বর মাসে অলরেডি ডিসকাউন্ট দিয়েছি 100 টাকা করে, এখন 300 টাকা করে, প্রতিটা টিকিট মূল্য 300 টাকা করে। এখন যে ডিসকাউন্ট দেওয়ার পর 300 টাকা ডিসকাউন্ট যখন চলে যাবে তখন কত হতে পারে? আমরা দেখি মানুষের সাড়া কেমন, সাড়া পাওয়ার উপর চিন্তা ভাবনা করবো। বেশি সাড়া থাকলে তখন হয়তো চিন্তা করবে 300 টাকা দিয়ে বা অল্প কিছু বাড়াবো। ফ্যাসিলিটি এখানে আপনি সদরঘাট আসলে আপনি ব্যাগটা আমাদেরকে বুঝাই দিবেন, ওই ব্যাগটা আপনাকে আর ক্যারি করাই লাগবে না। টার্মিনাল থেকে আমাদের লোকজন ক্যারি করে আপনার নিয়ে বোর্ডে তুলে দিবে। বোর্ডে তোলার পরে সদরঘাট চলে যাবে আমাদের দায়িত্বে। চলে যাওয়ার পর ওখানে আমাদের পোর্টার আছে, ওরাই ব্যাগ ক্যারি করে। আমাদের শাটল বাস আছে, 3 মিনিটের একটা রাস্তা আছে, ওই বাসে করে আপনাকে এয়ারপোর্ট পৌঁছায় দেবে। আমাদের একটা হটলাইন নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে, নাম্বারটা 0188704222, এই নাম্বারে 24 ঘন্টায় আপনি পাবেন। তো অনলাইনে টিকিট, অনলাইনে আমাদের এই মাসে আমাদের অনলাইন অ্যাপস, এগুলোর যে ফ্যাসিলিটিসগুলো, এগুলো কমপ্লিট হয়ে যাবে, তখন অনলাইন এবং অ্যাপসে এই টিকিটগুলো পাবেন আপনারা। কেউ যদি আমার এই চ্যানেল অর্থাৎ পুসান এক্সপ্রেস ইউটিউব চ্যানেল দেখে যদি আপনাদের এখানে আসে, কোনো ডিসকাউন্ট আছে কিনা? আমরা নিশ্চয়ই ওনাদেরকে অনার করব। আমার নাম রিয়াদুল আলম চৌধুরী, জেনারেল ম্যানেজার এসএস ট্রেডিং, টিএস ড্রেজিং। এখানে পার্কিংয়েরও সুবিধা আছে। আপনি সেলফ ড্রাইভার যারা, ওদের জন্য খুবই আরামদায়ক এটা। আপনি সদরঘাটে গাড়ি রেখে গেলেন, সকালে চলে গেলেন ঢাকায় কোনো কাজে বা অন্য জায়গায় কোথাও কাজে, কাজ শেষ করে আবার আপনি আমাদের বোর্ডে এসে এখান থেকে গাড়ি নিয়ে চলে যেতে পারেন। তাহলে আপনার গাড়িটার ড্রাইভারের যে সমস্যা বা গাড়ি রাখার যে সমস্যা, পার্কিংয়ের, ওই সমস্যাটা আপনাকে ফেস করতে হবে না। আপনি উভয় দিকে আছে, সদরঘাট এবং পতেঙ্গা উভয় দিকে আছে। জি, আমরা উপরে একটা রেস্টুরেন্ট হচ্ছে, ওটা হয়তো জানুয়ারির ফার্স্ট উইকের দিকেই ওটা উদ্বোধন হবে আর কি, চালু হয়ে যাবে।